তো শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকেও মোটামুটি খাসির কালেকশন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। খাসি পাঠি মিলিয়েই আপনার কালারফুল বাচ্চা আছে এখানে। তো এই বাচ্চাগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করব। প্রত্যেকটাই মানে এক কথা বলতে গেলে প্রত্যেকটাই কালারফুল। হ্যাঁ, তোতাপুরি, হরিয়ানা, শিরোই এগুলো কস, তবে তোতার মধ্যে যেগুলো কসের বাচ্চা আছে এগুলো ভালো পার্সেন্টের। হ্যাঁ, তো আমি আজকে কোথায় আসছি? আমি আজকে আসছি নাটোর জেলার লড়ডাঙ্গা থানা শাকারিপাড়া এলাকায়। জুয়েল ভাই ছাগলের বিক্রয় কেন্দ্রে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কত পিস কালেকশন আছে আপনার প্রায় 30 প্লাস আছে ভাই। 30 প্লাস? জি। এর মধ্যে খাসি পাঠি সব মিলিয়ে আছে? সব মিলিয়ে আছে ভাই। আচ্ছা, বাচ্চার বিজনেসই করেন আপনারা? হ্যাঁ, ইনশাআল্লাহ আমি বরাবরই বাচ্চার বিজনেস করি ভাই। বাচ্চারই বিজনেস করেন। আচ্ছা, আজকে প্রতিবেদনে কি এই দুটি বাচ্চা প্রথম? হ্যাঁ, এই দুটি প্রথম ভাইজান। আচ্ছা, এই দুটি বাচ্চা হচ্ছে প্রথম, মানে অফার প্রাইস নাকি? হ্যাঁ, এই দুটো অফার প্রাইস দেবো ভাই। না, প্রতিবেদনের শুরুটা আসলে ভালো যদি না হয়, মানে শুরুটা যদি খারাপ হয় আসলে প্রতিবেদন দেখতে চায় না। আচ্ছা, এই বাচ্চাগুলো খাসি পাঠি নাকি? হ্যাঁ, খাসি পাঠি ভাই। খাসি পাঠি। আচ্ছা, কোনটা খাসি কোনটা পাঠি ভাই? এই যে আপনার এই ছাপা কালার, এটা খাসি ভাই। এটা? জি। আচ্ছা, এটা হচ্ছে খাসি। জি। আর এটা হচ্ছে? এটা হচ্ছে পাটি ছাগল ভাই। এটা চোখ ঘোলা? হ্যাঁ, চোখ ঘোলা ভাই। তাহলে বিটল না কিন্তু? না, বিটল না। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স এগুলো 3 মাস ভাই। 3 মাস বয়স? জি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বলেন? এগুলো 8,000 টাকা পিস ভাই, জোড়া 16,000 টাকা। জোড়া 16,000? হ্যাঁ, মাত্র 8,000 টাকা পিস। হ্যাঁ, দুইটা নিলে 16,000 টাকা। আলাদাভাবে নিলেও 8,000 টাকা পার পিস, জোড়া নিলে 16,000। জোড়া নিলেও একই দাম। একই দাম। জুল ভাই? জি ভাই। প্যাকেজ নাকি? হ্যাঁ, আজকে প্যাকেজ দিতে চাচ্ছি। এটা সর্বনিম্ন প্যাকেজ ভাই। সর্বনিম্ন প্যাকেজ? হ্যাঁ, নিম্ন প্যাকেজ। একের ভিতর 3। একের মধ্যে 3? হ্যাঁ, একের ভিতর 3 ভাই। আচ্ছা, মানে বিষয়টা বলেন। বিষয়টা হচ্ছে অনেকেই বলে ভাই একটা খাসি পালন করবো, পরবর্তীতে ছাগল আমি মেয়ে বা পাঠা নিয়ে পরবর্তীতে বাড়াবো। সেক্ষেত্রে আপনার মনে করেন এখানে একের ভিতর 3 আমি প্যাকেজের সিস্টেমে করছি ভাই আজকে। এটা নতুন একটা ভিন্ন কালেকশন। ভিন্ন কালেকশন? জি ভাই। আচ্ছা, আমাদের কি কি আছে ভাই? এর ভিতর আছে একটা পাঠা আছে, একটা মেয়ে আছে, আর একটা খাসি ছাগল আছে ভাই। ও আচ্ছা, পাঠা, পাঠি, খাসি? হ্যাঁ, একের ভিতর 3 ভাই। আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা ভাই। এটা মেয়ে বাচ্চা? হ্যাঁ, মেয়ে বাচ্চা। আচ্ছা, ভাইকে দিয়ে দেন সব। আচ্ছা, এটা মেয়ে বাচ্চা। এটা মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3 মাস প্লাস আছে ভাই এগুলো। 3 মাস প্লাস আছে? জি। আচ্ছা, আর এই বাচ্চাটা? এটাই পাঠা? হ্যাঁ, এটাই পাঠা ভাই। আচ্ছা, এটাই পাঠা। এটা হচ্ছে পাঠা। দেখেন কালার টালার সবকিছু সুন্দর। হ্যাঁ, মানে ক্রসের মধ্যে এটা মানে দাম হিসেবে ঠিক আছে? হ্যাঁ, দাম হিসেবে ঠিক আছে। আপনি মিলে দেখবেন আপনার যদি ভালো লাগে। হ্যাঁ, এই যে একটা আছে দেখেন। এই যে এটা খাসির বাচ্চা ভাই। এটাও খাসি? হ্যাঁ, এটাও খাসি ভাই। আচ্ছা, এটাও খাসি। সব একুরেট বয়স সব? হ্যাঁ, সব একুরেট বয়স। আচ্ছা, এবারে যে একটা বয়স বলা হয়েছে 5-10 কম বেশি হইতে পারে। এবং কি খাওয়া দাওয়ার বিষয়টা দেখেন, দেখি একটু পাতা দেখি। আচ্ছা, একটু দেখেন। এই দেখেন, এই যে তাই বলে যে আপনি প্যাকেজে দিচ্ছি বলে খারাপ ছাগল আপনাদের দিব তাও না ভাই। এই যে দেখেন, বলে যে অসুস্থ ছাগল আসলে না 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 না, এটা অবশ্যই আপনাদের ভুল ধারণা থাকে। যে খাচ্ছে দেখেন, এই যে দেখেন খাওয়া দাওয়া কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়ার বিষয়টা দেখেন ভাই। হ্যাঁ, এটাকে একটু দেন, এটা একটু খাক। হ্যাঁ, এটাও খাচ্ছে, প্রত্যেকটাই খাচ্ছে। হ্যাঁ, খাওয়া দাওয়া খুব পারফেক্ট আছে ভাই। আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কত? একদম মনে করেন ফিক্সড বলে দেবো ভাই। তিনটা কেমন দাম চাচ্ছেন? তিনটা মাত্র 28,000 টাকা। মাত্র 28,000? হ্যাঁ, মাত্র 28,000। আচ্ছা, একটা পাঠি, একটা পাঠা, একটা খাসি, মাত্র 28,000 টাকা দাম আসতেছে। আচ্ছা ভাই, আলাদাভাবে নিলে? আলাদাভাবে নিলে 10,000 টাকা পিস লিব ভাই। 10,000 টাকা পিস? হ্যাঁ, আলাদাভাবে নিলে। খাসি? এটা খাসি না? হ্যাঁ, এটা খাসি ভাই। এই খাসি নিলে 10,000 টাকা, এই মেয়ে নিলেও 10,000 টাকা, পাঠাটা নিলেও 10,000, পাঠাটা নিলেও হলো 10,000 টাকা ভাই। এই অবস্থা দাম থাকলো। তো যদি ভালো লাগে ওনার সাথে আপনারা বিস্তারিত কথা বলে নেবেন। আচ্ছা, এখানে ভালো মানের দুটি বাচ্চা আছে। হ্যাঁ, তো অনেক সময় ভালো মানের বাচ্চা আপনারা চান, কম দামে বাচ্চা নিতে চান না। হ্যাঁ, তো ভালো মানের এখানে দুটি বাচ্চা। ভাই, দুটাই কি মানে? দুটাই মেয়ে বাচ্চা। দুটাই মেয়ে বাচ্চা? জি। ওর মা কিনতে পারেন নাই? মা অনেক টাকা দাম চাইছে ভাই। এই দুইটা ইন্ডিয়ান ছাগলের বাচ্চা। আচ্ছা, একবারে সরাসরি প্রান্তিক খামারের কাছ থেকে নিছি। ওনার মা 1 লক্ষ টাকা হলো বিক্রি করবে না ভাই, আবার পাঠা দেখাইছে। তবে এই দুইটা একই মায়ের বাচ্চা ভাই। মা তোতাপুরি? হ্যাঁ, একবারে 100 ইন্ডিয়ান তোতাপুরি আর মা। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। দেখেন এই বাচ্চা, দুটো মেয়ে বাচ্চা না? দুটো মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে? বয়স আছে ভাই 3 মাস। 3 মাস বয়সে দুটো মেয়ে বাচ্চা। এই যে ভাই, এই জোড়া দাম চাচ্ছেন কত? এই জোড়া ভাই ফিক্সড প্রাইস হচ্ছে যে 38,000 টাকা। 38,000 টাকা? আচ্ছা, এখানে কি আলাদাভাবে নেওয়ার সুযোগ আছে? হ্যাঁ, আলাদাভাবে সুযোগ আছে ভাই। 19,000 টাকা পিস। 19,000 টাকা পিস হলে আপনি বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তবে এই যে আমি একটা কথা বলি, এই যে মুখের পার্সেন্ট, হ্যাঁ, মুখের কোয়ালিটি, এই যে এইটাকে যদি 100% ভালো মানে পাঠা দিতে হবে। আমার কথা ভালো করে খেয়াল করবেন, ভালো মানে পাঠা দিতে হবে। ভালো মানে পাঠা দিলে এখান থেকেও 100% বাচ্চা বের হবে। যে বাচ্চা বের হবে সেগুলো দেখবেন যে ইন্ডিয়ান ছাগল থেকে ওরকম বাচ্চা বের হচ্ছে না। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দেশে জন্ম। হ্যাঁ, এর প্রোডাকশন আর ইন্ডিয়ান ডাইরেক্ট ছাগলের প্রোডাকশন অনেক ডিফারেন্স আসে। হ্যাঁ,
আর 100% যে বাচ্চাগুলো 40 45 50 পড়ে যায় সেই হিসাবে এগুলো বাচ্চা কিনে পড়তা একটু সময় লাগুক, তারপর আপনার একটা রেডি হয়ে যাবে খামারটা। হ্যাঁ, কারণ আমি বনপাড়া আমার একটা প্রান্তিক খামারের ভিডিও দেখাইছি, উনি কোয়াস ছাগল থেকে শুরু করে এখন বর্তমানে তোতাপুরি ছাগলের খামার। আমি ওনাকে জিজ্ঞাসা করছি ভাই কোথা থেকে আসলো, বলছে কোয়াস ছাগল থেকে সব আসছে এগুলো। জি ভাই, এটা স্বাভাবিক, তো এই জন্য করে নিতে হবে ভাই। যাই হোক 19,000 টাকা পার পিস এগুলো নাকি ভাই? জি ভাই, 19,000 টাকা পার পিসের। আচ্ছা, দরদাম করা যায় না জুয়েল ভাই? না ভাই, এখানে দর দামের কোনো সুযোগ নেই। আচ্ছা, এখানে দরদামের কোনো সুযোগ নাই। আচ্ছা, এখানে দুটি বাচ্চা আছে মাশাআল্লাহ, কালারও ভালো। ভাই এগুলো খাসি না পাঠি? এই দুটো খাসি বাচ্চা ভাই। দুটোই খাসি বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এটা একই মায়ের না আলাদা? একই মায়ের বাচ্চা ভাই, একই মায়ের। আগেকার দুটো একই মায়ের, এই দুটো একই মায়ের বাচ্চা ভাই। আচ্ছা, এই দেখেন এই যে এই কালারগুলো আপনার যদি এই কালার ঠিক আছে, মুখের পান যদি বাঁকা হয় এই ছাগলগুলোর দাম কিন্তু বেশি হয়ে যায়। জি ভাই। ভাই এই জোড়া দাম চাচ্ছেন কত? জোড়া ধরে দাম চাচ্ছি ভাই 25,000 টাকা। 25,000 টাকা? জি। আচ্ছা, আর আলাদাভাবে যদি কেউ নেয়? আলাদাভাবে নিলে বারা ভাই 13,000 টাকা পিস নেব, মানে 26,000 টাকা। 500 টাকা করে বাড়তি? হ্যাঁ, বাড়তি হবে ভাই, 500 টাকা করে বাড়তি নিবে ওনারা। আর যদি একই জোড়া নেন সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে 25,000 টাকা ভাই। আচ্ছা, আমি আবার বলি এই ছাগলে যদি পাঁচ যদি আরো বেশি হতো তাহলে দেখা যাচ্ছে যে পাঁচ বেশি হলে তো মানুষ ওরা গৃহস্থ পাটা করতো ভাই। হ্যাঁ, অবশ্যই পাঠা করতো ভাই, পাটা করতো। এই পাঁচ বেশি হলে দাম কিন্তু 30ও মিলে না, 25-30 হাজার টাকা লেগে যায়। তবে যারা আবার যে আপনার বাসা বাড়িতে দোকানপাটের সামনে যারা শখের বসে পালতে চান তাদের জন্য এগুলা খাসি অত্যন্ত পারফেক্ট হবে ভাই। এগুলো অনেক বড় জাতের খাসি, এগুলো 1.5 বছর রাখতে পারলে আপনার মোটামুটি ধরেন 100 কেজি 120 কেজি হওয়া সম্ভব। হ্যাঁ, 1.5 থেকে 2 বছরের মধ্যে এই মানে ওজনটা আসে। তবে খাওয়াইতে হবে, হ্যাঁ, খালি নিয়ে গেলে বাসায় নিয়ে যে রাখলে হবে না, খাওয়াইতে হবে। জি ভাই। তো যে দাম চাইছে 12,500 টাকা মানে পিস পড়বে যদি দুইটা একসাথে নেন। আর যদি আলাদাভাবে নেন সেক্ষেত্রে 13,000 টাকা পিস আসবে। আচ্ছা, এখানে আরো দুটি বাচ্চা আছে ভাই। এই বাচ্চা দুটো কি বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা ভাই। দুটোই মেয়ে বাচ্চা? জি, মেয়ে বাচ্চা। আচ্ছা, এবার মেয়ে বাচ্চা মানে মেয়ে বাচ্চা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে কিন্তু ভালো মানের এক কথা। হ্যাঁ, দেখেন এই যে এই বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাই। এই বাচ্চাটা এই যে লম্বা যেরকম স্যাও সেরকম, লম্বা স্যাও সব কিছু ভালো। স্যাও ভালো হলে ছাগল লম্বা লম্বা বাচ্চা বের হয়, হ্যাঁ, কোয়ালিটিফুল বাচ্চা বের হয় স্যাও ভালো হলে। আচ্ছা, এই বাচ্চাটা মেয়ে না ভাই? এটাও মেয়ে ভাই। দুইটা আলাদা মায়ের না? হ্যাঁ, দুইটা আলাদা মায়ের ভাই। এটা তো কালার তো আবার হ্যাঁ, সেই প্রিন্টের কালার। এটা হচ্ছে সেই প্রিন্টের কালার। বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3 মাস প্লাস আছে ভাই। 3 মাস প্লাস দুইটারই? জি, দুইটারই ভাই। আচ্ছা, এটা এক ধরনের বাচ্চা, ওইটা কিন্তু আরেক ধরনের বাচ্চা। জি জি। এই দেখেন এই ছাগলগুলোকে আবার শিরে পাঠা দিলে রেজাল্ট ভালো আসে। হ্যাঁ, রেজাল্ট ভালো আসে। আবার এই যে ছাগলগুলো দেখেন, এই যে মুখের পাঁচ দেখেন, ছোট একদম শর্ট ফেস, মুখের পাঁচ ভালো। হ্যাঁ, আচ্ছা, এর দাম চাচ্ছেন কত ভাই? দাম 31,000 টাকা ভাই। 31,000 টাকা? জি। আচ্ছা, জোড়া 31,000 টাকা দাম চাচ্ছেন? জি ভাই। আচ্ছা ভাই। জি ভাই। এই বাচ্চা জোড়া যদি কেউ আলাদা ভাবে নিতে চায়? আলাদা ভাবে নিলে এবার আপনার এটা একটু বেশি আসবে ভাই, এটা 16 আসবে। 16,000? হ্যাঁ, আর এটা আসবে হচ্ছে 15,000 টাকা। ওইটা 15,000? হ্যাঁ, 1,000 টাকা কম বেশি হবে ভাই। আচ্ছা, তবে আমি বলে গেলাম বাচ্চাটা কিন্তু ভালো। হ্যাঁ, এই বাচ্চাটা ভালো। অনেক সময় আপনার নিজে দেখলে বুঝতে পারবেন, স্যাও ভালো, লম্বায় সব কিছু, হাড়ে মোটা বাচ্চাটা। হ্যাঁ, দুইটা বাচ্চা, এটা কালারে ভালো মাশাআল্লাহ। তো যেটা দাম চাইছে এখানে দরদাম করা যায় ভাই? না, এখানে দরদামের দাম সুযোগ নাই ভাই। আচ্ছা ভাই, এগুলো খাসি না পাঠা? হ্যাঁ, দুটোই খাসি ভাই। দুটোই খাসি? জি। আচ্ছা, ওইটা কি, ওটা কিসের কি জাতের? এটা আপনার শিরোহী তোতার ক্রস। ক্রসের বাচ্চা। আচ্ছা, ক্রসের বাচ্চা। এই যে মুখটা দেখেন, কাছ থেকে দেখেন, এই যে কানের লেন্থ, মুখের কাটিং, গলার ঝুল, এগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে দামটা। দাম ভাই পার্সেন্টেজের উপরে দাম লাগে, এগুলো পার্সেন্টেজের উপর দাম ভ্যারি করে। আর বাচ্চা তৈরি করলে হবে না, বাচ্চা তৈরি করতে হবে। হ্যাঁ, এমন বাচ্চা আছে 18-20 কেজি ওজন আছে না ভাই? জি ভাই। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? এগুলো ভাই 3 মাস প্লাস আছে। 3 মাস প্লাস? দুইটাই খাসি বাচ্চা? হ্যাঁ, দুইটাই খাসি বাচ্চা ভাই। দুইটাই খাসি বাচ্চা, 3 মাস প্লাস বয়স। ভাই এই বাচ্চা জোড়া দাম চাচ্ছেন কত বলেন? জোড়া দাম আপনার ফিক্সড 28,000 টাকা ভাই। 28,000 টাকা জি। জোড়া? 14,000 টাকা পিস। 14,000 টাকা পিস? জি ভাই। আলাদাভাবে নিলেও তাই? একই দাম, আলাদাভাবে নিলে। আলাদাভাবে নিলেও আপনার এই একই দাম, কম বেশি করা যাবে না। আমার কথা হচ্ছে ভাই, আমি সেল করব বেশি, লাভ করব কম। একটা ছাগল আমি 500 টাকা লাভ করব ভাই, যে বলবে যে আমি 1 টাকাও লাভ করব না, সে মিথ্যা কথা বলা হবে ভাই। কারণ আমারও খরচ আছে, আমারও তো পেট আছে। আমি 500 টাকা করে লাভ করবো ছাগল প্রতি। জি। এটা 28,000 টাকা দাম। বাচ্চা দুইটা ভালো, মানে যদি ভালো লাগে নিবি। হ্যাঁ হ্যাঁ, এখানে যে ফিক্সড প্রাইসের কথা ওনারা বলে, এখানে ওনারা লাভ রেখে কিন্তু ফিক্সড প্রাইসটা করে দেয়। হ্যাঁ, এখান থেকে আপনারা যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, ভালো না লাগলে যোগাযোগ করার দরকার নেই। হ্যাঁ জল ভাই। হ্যাঁ ভাই। এটাও খাসি? হ্যাঁ, দুইটাই খাসি ভাই। খাসি বর্তমানে ভালো চলে নাকি? হ্যাঁ, মোটামুটি খাসি ভালো চলতেছে ভাই। খাসি চলতেছে ভালো। তবে এই খাসিগুলো আপনি পালন করতে পারবেন, পালন করলে বড় সড়ো হবে, তবে 1.5 থেকে 2 বছরের রেজাল্ট পাবেন। হ্যাঁ, কিনে নিয়ে গিয়ে 6 মাস পর বেচবেন, হ্যাঁ, তা হবে না কিন্তু ভাই। হ্যাঁ,
আচ্ছা এর বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স এগুলো 3 মাস আছে ভাই। আচ্ছা যাতে কি চলে এগুলো? যাতে আপনার এইটা তোতা আর শিরোহির। আচ্ছা ক্রসের, হ্যাঁ হ্যাঁ ক্রসের ভাই। ক্রসের। আচ্ছা এই বাচ্চাটা আগে একটু দেখাই। এই যে দেখেন এই বাচ্চাটা লম্বা সম্বা আছে, এই যে মুখে কাটিং যেরকম আছে এরকমই, হ্যাঁ। আর এটা দেখেন এটা শিরোহি ভাই, এটাও খাসি। আচ্ছা এটাও খাসি, দুইটাই খাসি বাচ্চা। জি। হ্যাঁ, যদি ভালো লাগে নেবেন ভাই। জোড়া দাম চাচ্ছেন কত? জোড়া ধরে যদি নেয় ভাই 23,000 টাকা। 23,000? জি। জোড়া 23,000 টাকা জি। দাম আসে এটা। তবে দুইটা কিন্তু আলাদা মায়ের, হ্যাঁ আলাদা মায়ের। আলাদা মায়ের। ভাই এই বাচ্চাটা যদি আমার পছন্দ হয় সেক্ষেত্রে এটা যদি নেয় তাহলে এটা নিলে পরে 12,000 টাকা পড়বে ভাই। 12,000 টাকা জি। এটার দাম পড়বে। আচ্ছা আর ওই বাচ্চাটা? এটা নিলে আপনার 1,000 টাকা কম পড়বে, 11,000 টাকা। জি, এটা থেকে 1,000 টাকা কম আছে। আচ্ছা 12,000 আর 11,000 11,000 23,000। জি 23,000। আর জোড়া যদি নেন সেক্ষেত্রে 23,000 টাকা 23,000 টাকা পড়বে ভাই। আচ্ছা এখানে একটা বাচ্চা আছে ভাই, এটা কি জাতের বাচ্চা? এটা তোতা ছাগল ভাই, এই যে ক্রসের। ক্রসের? জি। আচ্ছা এর বাচ্চারা দেখেন অনেক বড় সরো, বুঝতে পারছেন? এর বয়সটা প্রায় 4 মাস আছে, প্লাস আছে। 4 মাস প্লাস? হ্যাঁ প্লাস আছে। এবং এটার আপনার হাইটের দেখেন কত সুন্দর। আচ্ছা সাউটো সবকিছু পারফেক্ট পারফেক্ট আছে, লম্বা সম্ভব সুন্দর ভালো আছে বাচ্চাটা। বাচ্চাটা ভালো। আর ওনারা কালেকশন যেগুলো করে এগুলো সব হাই কোয়ালিটি কালেকশনই করার চেষ্টা করে, ভালো ভালো কালেকশনে। যাক এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত ভাই? এটা আপনার 17,500 টাকা। 17,500 টাকা ফিক্সড প্রাইস ভাই। ফিক্সড প্রাইস? জি। আচ্ছা এখানে আপনারা নিলেও খুশি, না নিলেও ওনারা খুশি, হ্যাঁ। আপনারা যদি মনে করেন যে আপনাদের পড়তে হয়েছে তাহলে সেক্ষেত্রে ওনার সাথে আপনার কথা বলুন। আর যদি মনে না পড়তে হয়নি, দাম বেশি হয়ে গেছে আপনাদের কাছে, তাহলে যোগাযোগ করার দরকার নেই। হ্যাঁ আবার এদিক সেদিকে দেখাই উল্টা পাল্টা করে। এই যে বাচ্চাটা হচ্ছে 4 মাস না ভাই? হ্যাঁ 4 মাস। 4 মাসের বাচ্চা, অবশ্যই কিন্তু লম্বা সম্বা, হ্যাঁ। এই বিষয়গুলো আপনাদের খেয়াল করতে হবে ভাই, হ্যাঁ। ঠিক আছে। এইখানে আরো একটা বাচ্চা আছে, পাঠি নাকি ভাই? এটা খাসির বাচ্চা ভাই। এটাও খাসি বাচ্চা? হ্যাঁ এটাও খাসির বাচ্চা। আচ্ছা এটাও কিন্তু খাসির বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3 মাস আছে ভাই। আচ্ছা আগেরটার মতো দেখতে? হ্যাঁ আগেরটার মতো সেম দেখতে, কিন্তু এটা খাসির বাচ্চা। খাসি বাচ্চা কিন্তু আগেরটা বড় বেশি। হ্যাঁ এটা বড় ছিল ভাই, ওর 4 মাস ছিল। আচ্ছা এই খাসি বাচ্চার দাম চাচ্ছেন কত ভাই? এটা আপনি একটু সীমিত রেটের ভিতরে দিয়ে দিলাম ভাই, এটা 12,000 টাকা ফিক্সড প্রাইস। একদম 12,000 টাকা। একদম 12,000 টাকা এটা ফিক্সড প্রাইস। বাচ্চাটা সুন্দর আছে, লম্বা চড়া, সব দিক দিয়ে মানে পারফেক্ট আছে ভাই। সব দিকে পারফেক্ট। কালারটাও সুন্দর কালার আছে দেখেন। হুম এই যে খাসি বাচ্চা, ক্রসের বাচ্চা। হ্যাঁ ক্রসের। আচ্ছা এখানে একটা ভাই, এটা কি পাঠা না পাঠি? পাঠার বাচ্চা ভাই। পাঠা বাচ্চা? জি। আচ্ছা কালার কি চোখাম? এটা বাঘা। বাঘা কালার না? অনেকে বাঘা তোতা বলে ভাই। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। প্রিন্টের কালার? হ্যাঁ প্রিন্টের কালার, সুন্দর বাচ্চা। মানে শিরের কালার বলা হয়, হ্যাঁ। তোতার ক্রস না ভাই? হ্যাঁ তোতার ক্রস ভাই। আচ্ছা এই যে দেখেন বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 4 মাস ভাই। 4 মাস জি। এটার বয়স। আচ্ছা আপনি চাইলে কিন্তু এই যে পাটি বাচ্চাগুলো দেখাইছি ওর সাথে প্যাকেজ করেও নিতে পারেন তার সাথে, হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? এটা 30,500 টাকা চাচ্ছি ভাই। 30,500 টাকা? জি। জি এটা পাঠা 30,500 টাকা উনি দাম চাই। পিছন সাইডটা দেখা দিই, হ্যাঁ। এগুলো খামারের বিডা হিসেবে আপনারা রাখতে পারেন। সব অল বডি একই কালার আসবে ভাই, প্রিন্টের কালারই আসবে। আবার যারা এই ছাগল প্রজনন করান তারা এই পাঠা নিতে পারেন। কালো ছাগলকে প্রজনন করার জন্য বাচ্চা কিন্তু কালার ভালো আসবে, হ্যাঁ। সবাই আসলে আবার চ্যানেল সবাই দেখে, সবাই আছে, যার কারণে সবাইকে নিয়ে কাজ করতে হয়। তো যারা প্রজননের ব্যবসা করেন তারা কিন্তু এই পাঠা নিতে পারেন। দেখেন অত্যন্ত গ্রোথ ভালো আছে ভাই, গ্রোথ ভালো, অনেক বড় হবে ইনশাআল্লাহ এই বাচ্চাটা। সাইটো সবকিছু ভালো, গাটুম গুটুম বাচ্চা। তার দাম চাচ্ছেন 30,500? 30,500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যায়? 500 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই। 500 টাকা ছাড়? 30,000 টাকা এর কমে আর বিক্রি করা যাবে না, বা কেউ ফোনও দিলে সমস্যা নেই। আচ্ছা আচ্ছা এই বিষয়ে ঠিক আছে।